So guys, finally cycle full radius kala down laga. You can see totally full radius laga. So guys, sab chay dukhre bisho kita. Apna the bisti mat tasa tiga se. Sab kuch bhagwan aur apna tiga se. So guys, gatal ke video aise na because gatal bosh din kami no video kosi na. So guys, kala dure bag debo. First of all, leda debo. Second of all, mini bag debo ekta. Then ano gamsa tamsa bokus kaise. Then ano dasa shop debo valke. Day 2. Finally, Kaspa Kali Bari right here. So hey guys, good morning. Welcome to another new video and another new series number 2 daily vlog. So guys, 10 days challenge bitre day 2 for a bad yesterday because day 2 video kotha asine ami karon ami baitik kono kaj baisine dekhne moto apnara sara din baiti aslam dar karon ami day 2 shuru korte parchina to ajke day 3 thik ache ajke prochur kam ache prochur kam dekhabo apnara to hoto moto kono bagan korchi. Luwata bhaiya sega. So, ami ekta ride korum. E maskane daily blog e bichhe ekta special ekta blog ebo. Jao jane chale bichhe ekta special blog e bichhe ekta ride thakbo. Shasa ride thakone so. E rider for aise cycle chakra change koru ebo because ida ekta puto si ida thaje uchonar. Guys, unoto ekta Facebook page kulchi. The description box link dewa ase. To e rakas page jage choice logo guys. Nirite video upload dile ida public ona. Private dia thakar so unoto ekta page kulo ise. So that's how check out kotha pora follow to lokore diwa. Then I'm on shiluno to guys after ekta sim log sim card lona iccha ase ekta sim card log bo karon ekta sim de ona ekta sim 2 GB 5 GB amar net lage theke YouTube tole to okon Facebook after dimo regular Facebook video ebo kone so elika sim card lona ba ekta Airtel sim no thik ache to chalo jai. So guys, finally bari ashika Harris rasta. So, we should do it. I'm not sure if I'm going to get a lot of money. So, I'm going to get a lot of money. I'm going to get a lot of money. I'm going to get a friendship. So, I'm going to get a few minutes later. So, boys, I'm going to get a lot of money. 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 So, I'm going to get a lot of money. So, I'm going to get a few moments later. So, you guys, finally, do you see? Right now at 5:34 ঠিক আছে আর আজকে তো নতুন সেটআপ করছি তো বুদ্ধদের স্টেশন ভাই তো থ্যাংক ইউ শান ভাই সো এটা তো রেডি করে সেটআপ করে ডাইরেক্ট বাইরে মো বাইরে তো দাদা কথা কও তার কই কই যামো সব কিছু কমো সো গাইস ফাইনালি বাড়ি এসে গা জানি না কেন ফুটে যাচ্ছে আজ সাইকেল শিফট হইছি ইউ ক্যান সি চলো গাইস জীবন দাইবো আর কেউ আইতো না বলে ফোন করছ না একটু বস সমস্যা আছে তাহলে আইতো না তো চলো তো গাইস এটা সেলিং এর প্রচন্ড প্রবলেম করতেছে বিকজ সাইকেলও প্রচন্ড শেক হইতাছে. So guys, finally balastai bosti. Guys, jodi tuku bujlam je cycle diye offroading kon jeto na. Emon balaror mone ko ittu to thik ache sai friends to. Emon jodi jani na. Tobe amar temon je balai jase ar baki je amra comment kore koiben kemon ache sakone. So boys, amra ekta good news kore dei. Kalke finally balai jase ami kosh balai ga thik ache. To kale kosh balai dibo, solo ride dibo. First time experience dibo. Yeah. Open jale khule guys. So solo ride dibo thik ache. To solo ride kemon experience hobe apnar kom amra kom bala koya because after 7 din upore hoibo cycle chalai nami ektu cycle chalai kemon hafani hobe se amar kala jane kemon ami pray 30 km upore cover korbo ami jatam na. I don't think so guys tobe ami korte hobe je emni hok ami kore dekhabo apnara thik ache ar kemon short ache comment korbo thik ache. So actually guys ami je setup korchi eta shudhumatro GoPro lage banano hoyechilo thik ache so en ami phone lagaisi ফোনের কারণ আছে ফোনের ভিতরে আমার কোনো স্টেবিলাইজ মোড নাই ঠিক আছে যার কারণে আমি ভিডিও অনেকটা শেক করে স্টেবিলাইজও না যতটুকু সম্ভব আপনারা আমি ব্যাটারি দেওয়ার চেষ্টা করি তো আপনারা একটু ম্যানেজ করে নেবা আর গাইস আজকে বয়স করে কেমন যাচ্ছে কমেন্ট করবা আজকে মাইকটা একটু ভিতরে রাখছি শার্টের ভিতরে রাখছি যার কারণে হাওয়ার মন হয় না আওয়াজ আইতেছে তো সাইকেলটা একটু ডিজাইন করুম ফিতা করুম আমি বুঝতে জানি না তো যাওয়ার পরে কত হবে না তো চলো ডাইরেক্ট কত হবে গিয়ে সেটা সাইকেল দোকানো তো ভাই একটা কথা কই দিই যদি আমার কালে কসবরেটটা যদি সাকসেসফুল হয়ে থাকে তো নেক্সট টাইম উদয়পুর হইব উদয়পুর লাগে আপনার ওয়েট করবা হোপফুলি আমি কথা পড়ো আমি জ্যাম শুধু আমি যদি কসবরেট সাকসেসফুল হয়ে থাকে তো আমি উদয়পুর রাইড কনফার্ম আমরা গ্যারান্টি দেন তখন সব কিছু উপরে ভালো লাগে কারণ আমি এই কসবরেটটা আমার মেলার আগে অনেক কথা আসলো
তো মেলা গেছে কবই তো মেলার মেলা এক সপ্তাহ আগে অনেক কথা আসলো বিকজ পুরো সবকিছু তৈরি আসলাম ঠিক আছে তো বলি প্রবলেম কিছু হয়েছিলো প্রবলেম হচ্ছে যে আপনার টাকা পয়সার ব্যাপার আসলো আর আমি একটু বেশি করে দিয়েছিলাম মানুষের যে আমি যাবো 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 ঠিক আছে যার কারণে ওইখানে এটা তো এবারও একটু বেশি করে এসেছি যার কারণে ঘুরতেছে এটা তো কালকে আমি দুনিয়া যাই ভারমে কিন্তু আমি কালকে যাবোই যাবো ড্যাম শু কালকে দেখতে পারবো ঠিক আছে তো আমার তরফ থেকে আমি 100% দেওয়ার চেষ্টা করুন তো বাকি এটা আপনার কাছে আর ভগবানের কাছে লুক এট দিস বাজার আঙ্কেল কেরিয়ার আছে কত লাগবো সেকেন্ড হ্যান্ড আসবো আচ্ছা লোকের দিয়ে যে কোনো মেলা সেটা খুলছে নুলছে না সবকিছু মোটামুটি আছে তো ঠিক আছে আমি সাইকেলে কেরিয়ার লাগাইতাম ঠিক আছে তো কেরিয়ার ফার্স্ট ইয়ার কো নতুন কো আমরা 300 করবো আর সেকেন্ড হ্যান্ড পাবো আমরা 130 মতন তো আমি কই 130 লাগাইতাম না বাইরে একটা আছে খুঁজে লাইন লাগাই দিবো কারণ এত বাজেট নেই আমার 300 মতো লাগানোর মতো তো আপনি আমি খয়েরপুর সিগন্ধ আসছে তো গাড়ি মধ্যে যাবো ঠিক আছে চলো গাইস ফাইনালি এসে রানিবাজার থেকে একটা শার্ট আনছি তো দুটো শার্ট পরে দেখাম খুললে আর এমন কিছু বড়ি আনছি কাল সেফটির লেগে গ্যাসে বড়ি আছে বমি বড়ি আছে মাথা ব্যথা বড়ি আছে তো কালকে পরে ফুল সেফটি লিয়ে যাবো কারণ কোনো রিস্ক হইতাম না রিস্ক হইলে বেজালে থাকে সরো দাম আমি বেজার লেগে তো এনে আছে পানো তো পানো এনে খয়ে ফুর উপরে দোকান আছে খয়ে ফুর বাজার পানো ঠিক আছে ওই পানো হাই কো হাই তো পানো দেখছেন তো কিছু লাগলে পানো দোকান আই করবো এনে মোবাইলে কাবারটা বকা যাবে পাওয়া যায় তো চলো একটা সিম কাটলো তো গাইস ফাইনালি সিম লো হয়ে থাকে দেন কই যাবো আমরা বাড়ি বাড়ি যাবো না শার্ট আনছি একটু শিলাম উঠিলাম তারপর দেন আমরা পুকুরে বাড়ি যাবো তো গাইস ফাইনালি শার্ট কাপ নিয়ে থাকা এই পাত্রাকু তো ওল্ডার তলা বাড়ি দোকান আছে ঠাকুর টেলিকাস করতে পারবা তো চলো কোনো যাবো ডাইরেক্ট বাড়ি বাড়ি ওখানে বাজে আপনার 8-9 বাজে আছে বলছে চার্জ নেই তো বাড়ি যখন এডিটিং করুন এডিটিং করে কালকে সকাল 5টা বাজতে বেরোনোর চেষ্টা করবো আমি কারণ 5টা বাজতে বেরোলে আমি 9টা বাজতে পৌঁছতে পারবো না ঠিক আছে যত রাতে সম্ভব আমি যাওয়ার চেষ্টা করুন কারণ রোজই দেখা প্রচুর রোজই যা দেখেন 9টা বাজতে তো তাই দেখা দেবো টেনশন না আছে কিতাব দেখেন কথা নিও রাখো আশীর্বাদ করবো আছে গুড বাই গয়া চল ডাইরেক্ট বাইক যাই ওখানে রাখো আই কালকে 8টার সময় তুমি আইবা ভিডিও 8টা প্রত্যেক দিন ভিডিও আইলে 8টার সময় আইবো এক মিনিট দেরি হইতো না কমাইতো না তো গাইস ফাইনালি বেরিয়ে আসি গা আমি হালকা সাইকেল তেল দেবো একটু তো সাইকেল কাটির কথা আছে কাকু তেল দাও একটু হালকা একটু দিন তো গাইস ফাইনালি সাইকেল তেল দিয়ে বেরিয়ে আসি গা তো গাইস কালকে খুবই এক্সাইটেড হয়েছি প্লাস ডরাই আসি বিকজ কালকে জানি না আমি রাইটে কমপ্লিট করতে ফার্ম কি না ফার্ম খুব ডরের মধ্যে আসি সহযোগিতা করতে পারি চলো যাও থাক ওকে যাচ্ছে আসলাম একদম ঠিক আছে তো প্রচণ্ড গল্পের সাথে আছে তো একটু কঠিন হইতে আসি ঠিক আছে তো বাইয়ে কন্ট্যাক্ট নাম্বার বাই কেরা জানি হ্যাঁ বললে বন্ধু বন্ধু সাইকেলিং করে না তো বাইরেটা বলতে সাইকেলিং করে ত্রিপুরার ওই তো বাই নাম্বার হচ্ছে কিছু কন্ট্যাক্ট করতাম যদি কোনো সময় যাই তো দাম দাদার লোকে ঠিক আছে তো দাদা ধরে কথা কয়ে দিয়ে কেমন লাগে তো বলবি তো গাইস 8টার সময় বাইছে ঠিক আছে আর পরে তো এই সাইকেল একটা কেরা লাগানো আসলো তো এটা খুললে আনা সেট আপ করছে ঠিক আছে ওখানে বাজে আপনার 10:37 আর পুরো সাইকেল লুক এটা অখনও রেডি হয়েছে না অলসো ঠিক আছে আপনার ফ্ল্যাগ লাগানো হইব দেন এমন ব্যাগ ট্যাগ পুরো সেট করে দিব জলের বোতল আসছে একটু বড় লম বিকজ প্রত্যেকবারে জল একটু টান করে তো একটু তালা লাগে পিয়ানো ডাইরেক্ট তো এই ফিট কন্ডিশন অফ দ্য সাইকেল কালকে একদম পুরো ফুল রেডি করতে আছি আর গাইস কোনো প্রকার রিক্সে যাব না আমি আমি এমন স্লাই টেস্ট স্ক্রুড্রাইভার ফ্লাস সব লিখে সাইকেল লাগে কারণ আমি লাগাইছি না একটু রিক্সে লাভ নেই কারণ একটু ডিস্টার্ব করতে পারে তার জন্য পুরো সেফটি হোক সবাই যেতে একবারে আর গাইস বৃষ্টিপাত আছে ইউডেন্সি তো বৃষ্টি লেগে খুব ডল গেছে কালকে সকালে বেড়ানো কথা আমার বৃষ্টি দিন না আসলাম শেষ তো চলো একদম সাইকেল পুরো ফুল রেডি করি দেন আমরা দেখা যাবো তো গাইস কালকে দুটো ব্যাগ দেবো ফার্স্ট অফ অল এটা দেবো সেকেন্ড অফ অল মিনি ব্যাগ দেবো একটা মিনি ব্যাগ দেবো একটা আর দেন এন গামছা টামছা বকো চোখ আছে তো এন দাদা তো সব দেখবো কালকে তো এন অফ তো এন একটা বোতল সেট করছি মিষ্টি একটা ফ্ল্যাগ লাগাইছি সামনে একটা ফ্ল্যাগ লাগাইছি তো এইগুলি ফুল সেট আপ করি দেন আপনার কথা হইতেছি সো গাইস ফাইনালি সাইকেল পুরো রেডি কালকে দাম লাগে ইউ ক্যান সি টোটালি পুরো রেডি আছে গা
তো গাইস ছোট একটা জল বোতল নিছি যা হটটার লাগা তো যা সামনে রেখে দিলাম এরকম ভাবে আর নিচে একটা আছে বড় বোতল তো এটা শেষ হলে বারবার তুলে এখানে ফাইনালি অলসো রেডি টু হিয়ার আর এগুলি সবগুলি আমার লগা থাকবো যত বুকার একটা দিন হাল থাকবো হাত থাকবো হাতি বাঞ্চি না কোনো বিপদ বৃষ্টি বাতাস কোনো তো ব্যাগ থাকবো বুকের ভিতরে সবচেয়ে দুঃখের বিষয় কীটা এখন অব্দি বৃষ্টি বাতাসে ঠিক আছে আপনি ভালো তোমার 11:42 প্রায় 12টা এখন এডিটিং করছেন আমি এই ভিডিওটা এডিট করুম দেন আমি আপলোড দিব এখন বৃষ্টি বাতাসে তাই জানে কীটা করুম কালকে তো সবকিছু ভগবানের ঠিক আছে তো আজকাল লেগে চুরে গুড নাইট গাইস গুড নাইট